সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন যাবো আমি কাজ চলে যাবো সকাল সকাল। সেই কারণে আমাদের যে টিয়া পাখিগুলো আছে তাদেরকে এখন আমি খাঁচায় ভরে দেবো। খাঁচায় ভরে দিয়ে তখন যাবো। এই দেখো, এদেরকে এখন একটা নতুন টেকনিক দেখো। আই ওট, যেহেতু সারাদিন থাকবো না সেই কারণে সবাইকে খাবার দাবার দিয়ে গেলাম আর খাবার খাইয়ে দিলাম। আবার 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 ওটা, ওট ওট ওট। চিকয় চিকর ওট, ভিতরে যা। এখন সবাইকে হয়েছিলাম বন্ধুরা, আমি আবার সেই রাতে আসবো, আবার খাওয়াবো। দুপুরে মা খেতে দেবে। কারণ এই অবধি আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখন কাজ যাবো বন্ধুরা, এখন দেরি হয়েছে, তাই সবাইকে টাটা বাই বাই। তো ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সকাল।